ভারতের উজানের ঢলে কুড়িগ্রামের দুধকুমার ও গঙ্গাধর ও সিরাজগঞ্জের যমুনার নদীর পানি কমতে শুরু করেছে। তবে ব্রহ্মপুত্র ও ধরলা ও তিস্তা নদীর পানি বাড়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, ফলে পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ। ব্রহ্মপুত্র ও ধরলা পাড়ের মানুষ বাড়িঘর ছেড়ে বন্যা আশ্রয় কেন্দ্র ও উঁচু স্থানে আশ্রয় নিচ্ছেন। বন্যা কবলিতদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। প্রতিনিধিদের তথ্যছবিতে ডেস্ক রিপোর্ট। ভারত থেকে আসা উজানের ঢলে দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। কমেছে কিছু কিছু নদীর পানি। পানি উন্নয়ন বোর্ড বলছে, শিমুলবাড়ি পয়েন্টে 64 সেন্টিমিটার, ব্রহ্মপুত্রের নুনখাওয়া পয়েন্টে 39 সেন্টিমিটার এবং তিস্তার কাউনিয়া পয়েন্টে 30 সেন্টিমিটার পানি বিপদসীমার উপরে। অবশ্য কমতে শুরু করেছে দুধকুমার ও গঙ্গাধরের পানি। তবে বানের জলে প্লাবিত নাগেশ্বরীর নুনখাওয়া, ফুলবাড়ি, চিলমারি, অলিপুর ও কুড়িগ্রামের শতাধিক চর ও নিম্নাঞ্চল। এতে বিশুদ্ধ পানির সংকটে স্থানীয়রা। বর্তমানে যে এগুলা রাস্তা ডুবে যায়, এই উষার জায়গার ভিতরে রাখতে বাল বাচ্চা নিয়ে এসে বসে থাকা লাগে। আমাদের বাটমাগানে 1 হাঁটু পানি বর্তমান। এবারে এলাকার ভিতরে প্রচন্ড বন্যা হয়েছে, আমরা কোনো রাস্তায় বের হতে পারছি না। দুর্গত এলাকায় ত্রাণ কার্যক্রম অব্যাহত রয়েছে বলে জানান জেলা প্রশাসক। 363 মেট্রিক টন চাউল, 8,50,000 নগদ টাকা বিতরণ করেছি 22,000 পরিবারের মধ্যে। যেসব জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, এগুলো এলসিডি এবং রোড ডিপার্টমেন্টের সাথে আমরা মিটিং করেছি। ওনারা পানি নেমে যাওয়ার সাথে সাথে যোগাযোগ পুনঃস্থাপনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এদিকে সিরাজগঞ্জের বিস্তীর্ণ এলাকায় বানের পানি জমায় ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা কৃষকদের। অবশ্য কমতে শুরু করেছে যমুনা নদীর পানি। সোমবার যমুনার পানি শহররক্ষা বাঁধ পয়েন্টে বিপদসীমার 21 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ইমরুল কায়েস, নিউজ ডেস্ক, দেশ টিভি।